বঙ্গবন্ধুর ৭ মার্চের ভাষণ মুক্তিযুদ্ধে বিজয় এনে দিয়েছে। আজ এই ভাষণ শুধু আমাদের না, আন্তর্জাতিকভাবেও স্বীকৃত। আজ সকাল 11:30টার দিকে ঐতিহাসিক ৭ মার্চ উপলক্ষে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই কথা বলেন। তিনি আরো বলেন, ইতিহাস কখনো মুছে ফেলা যায় না। 1975 সালের 15 আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার মধ্য দিয়ে একটি গোষ্ঠী চেয়েছিল এদেশ থেকে বঙ্গবন্ধুর নাম মুছে ফেলতে। তারা ৭ মার্চের ভাষণ নিষিদ্ধ করে এবং জয় বাংলা স্লোগানও নিষিদ্ধ করে। ইতিহাস থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবের নাম মুছে দিতে উদ্যত হয়, কিন্তু ইতিহাস কখনো মুছে ফেলা যায় না। তারই প্রমাণ জাতিসংঘের ইউনেস্কো কর্তৃক 2017 সালের 30 অক্টোবর ৭ মার্চের ভাষণকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসাবে স্বীকৃতি। শুধু তাই নয়, ইউনেস্কো মনে করে এই ভাষণটির মাধ্যমে জাতির পিতাই প্রকারান্তরে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। প্রাণ ফ্রুটো এখন নতুন লুকে আর টেস্ট অ্যামেজিং। তাজা আমের মধুর রসে প্রাণ ফ্রুটো এখন আরো আকর্ষণীয় নতুন প্যাকেট। 70-এর নির্বাচনের পর ইয়াহিয়া খান ক্ষমতা দিল না। 25 মার্চ গণহত্যা শুরু করলো। পরদিন 26 মার্চ প্রথম প্রহরে জাতির পিতা বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করে পাকিস্তানে বন্দী করে রাখা হলো। এরপর আমাদের মুক্তিযুদ্ধ এবং বিজয়। বঙ্গবন্ধু 7 মার্চের ভাষণ শুধু মানুষকে উদ্বুদ্ধ করেনি, শুধু গেরিলা যুদ্ধের প্রস্তুতি দেয়নি, একটা যুদ্ধের বিজয় এনে দিয়েছে। শেখ মাসুমা, নিউজ ডেস্ক, ATV সংবাদ।